কিতা অবস্থা অবস্থা আমরা একবার বাইরে করে পানি গড়ের ভিতরে পানি কিতা অবস্থা আপনার বাড়ির অবস্থা কিতা অবস্থা তো পানি খাঞ্জি তখন তো কষ্ট আমরা আইসি স্কুল তখন তো সরকারে তো আমরা এখন আজকাল 4-5 দিন ধরে আইসি যে আমরা কোনো কিছু দেখাশোনা নাই আমরা একটা গ্রাম 2-3টা গ্রাম কষ্ট করে যদি ওখানে একটা সহযোগিতা ওরা প্রধানমন্ত্রী উঠিলে একটা বেরিবান দেওয়া হইতো তারও ভালো হইতো রাস্তাটা মনে হয় একটা কথা বেরিবানটা যদি একটু উঁচা করে দেওয়া হয়ে যায় তারা এই ফানির লাগে আর মানে কষ্ট করা লাগতো না আমরা এই অবস্থা 2004 সালের পর থেকে এই অবস্থা প্রত্যেক বছর আমরা এই ধরনের বন্যায় আমরা একমাত্র এই কুশেরার কারণে আমরা এই অবদস্ত। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, বাট আমরা ভালো নাই। দ্বিতীয় দফায় আবারও বন্যা, অতিবৃষ্টি প্লাস পাহাড়ি ডলে আবারও বন্যা হচ্ছে। বর্তমানে আছি আমরা নবীগঞ্জ থানার খসপা গ্রামও। আপনারা দেখা বর্তমানে খসপা গ্রামের অবস্থা, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, গাড়ি চলাচল করা যান না, আর অনেক বাড়িঘর প্লাবিত হয়েছে। লোকে তাহকা দেখি আর কী অবস্থা আছে খসপা গ্রামের অবস্থা, লোকে তাহকা আপনার দেওয়ার চেষ্টা করবো। আমি আমার সাসারে পাইছি, সাসার লোকে আলাপ করে দেখি তা অবস্থা। স্যার আসসালামু আলাইকুম। স্যার জি ওয়ালাইকুম আসসালাম। স্যার কী অবস্থার অবস্থা? আমরা একবার বাইরে করে পানি গড়ের ভিতরে পানি গড়ের ভিতরে পানি এখন তারা কোনোতে ওনেও ইটুর দিয়া চকিরে ইটের উপরে রাখিয়া কি ওখানে মাঝে রান্না বাড়ি করি তো খারামাকি ওনে যারাম বাজারও কুস্তা নাই কিন্তু বাজারে তো কিছু আনতাম ওই বহু দিকে আত্রে যাই রান্দাও চকির উপরে যেন গুমারা মখানো চলতি দিয়া রান্দা। জি হয় আল্লাহ রকম দোয়া করবো আমরা দায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালাম। দর্শক দেখা আমরা একটা বাড়ি দেখাই আপনারা বন্যা প্লাবিত একটা বাড়ি, সামনে দিয়ে ট্রেনের আর পিছনে তারা বসে দলন করে আছে। তারা গরম মেবি যদি আমি ভুল না হলে আঁটু পানির নিচে আছে কিছু তারা পানি, আমি জানি না তারা গরু বসবাস করা কিনা। তারা আসছে রাস্তা এটা মিনিমাম কমে পানি আমরা দেখতে পারলাম না, গেলে আপনারা দেখাইতে পারলাম অবশ্য। আমরা চেষ্টা করবো আর যারা আছেন ক্ষতিগ্রস্ত তারা দেখাইবার আপনারা তার অবস্থাটা জানি চেষ্টা করবো আর কোনটা নাই। আপনারা একটু বলে তারা দোয়া করবো আমরা লাগে তা আমরা আল্লাহতে আমরা রক্ষা করেন। দর্শক আমরা আরও একটা বাড়ির সামনে আছি, এও যাইতে পারলাম না কেন আপনার একটু দেখাইবা বাড়িটা কিন্তু বাড়ির মিডিল স্থানও পানি, বর্তমান সময় পানির উপরেই বাড়ির পানি, মানুষ তাহার মতো নয়, তারা গেছেন মেবি কোনো আশ্রয় কেন্দ্রত। প্রচুর বাড়ি কিন্তু এখানে দেখলাম প্লাবিত আছে, মানুষ খুব কষ্ট করে বসবাস করা অন্য গিয়া। রাস্তা মুখে দেখা আপনারা মানুষের আওয়া যাওয়া করা গাড়ি দিয়ে খুব কষ্ট হইরা। আমরা আর একটা বাড়িতে আইছি, খসপা একটা বাড়ি মানে চাষা পাইছি স্যার এদিকে জানার অবস্থা কিতা কমন পাট খারাপ তাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমরা কিতা অবস্থা আছে আপনার? আমরা এই অবস্থা 2004 সালের পর থেকে এই অবস্থা প্রত্যেক বছর আমরা এই ধরনের বন্যায় আমরা একমাত্র এই কুশেরার কারণে আমরা এই অবদস্ত। 4 নং দিকলবাগ ইউনিয়নের আমরা 1 নম্বর ওয়ার্ডের এবং পাশাপাশি 3 নম্বর ইউনিয়নে এই দুইটা ইউনিয়ন এই নদীর কারণে আর এই নদীর পানির কারণে আমরা বছর আমরা এই বন্যায় আমরা ভুক্তভোগী করে প্রত্যেক বছর আমরা এই বন্যায় মারে। বর্তমানে 23 কিতাবে বন্যা হয়েছে, 23 বন্যা হয়েছে, 22 বন্যা হয়েছে, 22 তো সব জায়গাতে হয়েছে। 23 এই নদীর পানি আমরা মারছে। পানি কতটুকু আছে? এই সময় আডু পানি আছিল, সেম পানি আছিল। এটা আপনার নিম্ন এলাকায়? জি আমরা নিম্ন এলাকা। তারপরে আমরা এই বেরি বান্ধের কারণে আমরা তো কিছু কাম করিয়া আর 2 থেকে 3 কিলোমিটার জায়গা রয়েছে ওখানটা করে নিলে আমরা এই পানি আমরা অতটা ভুক্তভোগী করা না। খাসটা হয়ে গেলে কিন্তু জি হয়। আপনারা যারা মানে অর্ধগত কর্মকর্তা আছেন যারা জানছেন এই জিনিসটা কোনার কথা হয়েছেন এই 4 নম্বর ইউনিয়ন পাশাপাশি 3 নম্বর ইউনিয়ন এই দুইটা ইউনিয়নে ওই আমরা উত্তর নবীগঞ্জ ধরে আমরা শেষ নবীগঞ্জ অবিগঞ্জ আমরা এই বিশ্ব রোডের এই যে বেরিবানটা আমরা আইনিয়া এর সাথে ইনাতগঞ্জের পাশে লাগাই নিলেই আমরা এই বন্যাটা হয় না। আমরা জি হয়। আমরা বর্তমানে কিতা করে মানে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারিনি? আমরা এই 2 সপ্তাহ চলে আমরা খাওয়া দাওয়া
সকালে কোনো রকম এক মতন নাস্তা করি আর বিকালে রান্না করি এর কোনো কুদরত নাই কিন্তু রান্না আমরা একমাত্র গ্যাসের চুলার উফরি চুলা দি গ্যাস দিয়ে চকির উপরে চকি তুললে আমরা রান্না করা হয়ে যায় খারাম আর বাইটে তাকলাম ইনে শুধু খালি আমি এখন বেটা মানুষ থাকি বাড়ির মাঝে আর মহিলা ছেলে সন্তান সব অন্য কানে গেছে কি তারা এমনি এই সাইটের যে আসুন মেম্বার চেয়ারম্যান এরা তারা আসে যায় কয় এই না সেই করবো ওটা করবো দোয়া করুন কোনো কিছুই করেন না আমরা ট্রাই করা জিও 40 বছর ধরে আমরা যে এমপি আছে এমপির দ্বারাই আমরা কোনো কুস্তা পাইছি না এই কিস্তি আমরা কিন্তু খুশি হয়েছি খিয়া চৌধুরী একজন ভাই আমরা সৎ মানুষ কিন্তু এই মানুষের দ্বারাই যদি বর্তমান তোমার এই অর্থমন্ত্রী আমরা রেখেস্ত করুন এই কিয়া চৌধুরীর মাধ্যমে তখন আমরা মনে বুঝবো যে আমরা ধন্যবাদ হয়েছি যদি খালি এই 2 থেকে 3 কিলোমিটার জায়গা যদি আমরা বেরিবান দিয়ে হইতে রইন তখন আমরা সুখী আচ্ছা ইনশাআল্লাহ ওইব ইনশাআল্লাহ সপ্তাহ ওটাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন এই 4 নম্বর ইউনিয়নের মানুষের পক্ষ থেকে আর পাশাপাশি 3 নম্বর ইউনিয়নের পক্ষ থেকে আমার শেষ বয়সে আমার অনুরোধ তখন ওই প্রধানমন্ত্রীর কাছে ওকে চাচা ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ হাজিব ভালো থাকবা জি ওকে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আমরা আছি বর্তমানে খোসপা গ্রামের ভিতরে যে রাস্তা গেছে ওই রাস্তার দিকে প্রায় আটু ফানি কানো এই রাস্তা আপনাদের প্রচুর মানুষ মানে ওলা আওয়াজ খরা ফানি বিজ্জা কিছু করার নাই আমরা একটু ভিতরে যাই মিকাই দেখো মানুষের কিতা অবস্থা বাড়িঘরের আর আমরা লগে দর্শক আমরা খোসপা গ্রামের ভিতরে একজন চাচারে পাইছি চাচা একটা সম্ভবত বাজারও দ্বারা আমরা জানতে বাড়িঘরের অবস্থা কিতা আসসালামু আলাইকুম গরে ধরে পানি বড় কষ্ট করে চলতাম বালা আসুন না বালা নাই রে গরু পানি কতন পানি গরু তো নি চকির মাঝে চেষ্টা পানি কিছু মানে বাড়ি আইতি অবস্থা কি এখন মন তো গরু আসুন হ্যাঁ কোনো আশ্রয় কোনো নাই আজকে যদি পানি বাড়ে বাড়ে ইম করতে কি পারাই যাবা কইতে যাইতাম জায়গা আগে আমি খাওয়া দাওয়া কিলা করা রান্তা পারানি করো কষ্ট গ্যাসের মধ্যে রান্না দেখায়রা আজকে পানি বাড়ি গেলে আর টাকার মতো নাই না বুঝলাম তো দ্বিতীয় দফা পানি আইয়া আবার অতিরিক্ত পানি গেছে কেন এটা তো পানি কিছু তাই কিরা আচ্ছা তে আর কিতা করবা তো বলে দোয়া করো কোয়া এই পাশে যারা বিত্তবান আছে একটু আইবা তারা একটা খুঁজে লইবা আইয়া তার একটু সাহায্য হাত বাড়াই দিবা ওখানে আমরা সাবা আর বলে দোয়া করবা আমরা লাগি ওকে চাচা ভালো থাকবা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি আমরা চাচারা পাইছি তাই অনুভূতিটা জানি একটু চাচা কিতা হইতে স্যার পানি তো করে মাঝে আদাত পানি উজনি খমর পানি লগিয়া উঠানো খরমুগিতা আপনার শুনছি কেন মানে একটু জইলেও পানি উঠি যায় এর কারণটা কিতা কারণ তো লগিয়া গ্যাস ফিল খান্দাত মনে করে লামছে আল্লাহ জানে কেন আলিমু লাগবে জানে কুশিয়ারা নদীর পানি কুশিয়ারা নদী ফুললিয়া উঠবো না নিবা ইটা খাল বিল সব তা মানছি আটাই লিছে করবা কিতা পানি যাওয়ার রাস্তা নাই কুশিয়ার একটু পানি হইলো ও কুশিয়ারা বড়ি গেছে জি এটা থেকে নিষ্কাম করতে হইলে মানে কিতা করতে হইব আমরা কিতা করতে হইব তো বেরি বান্ধে উষা করতে হইব বেরিবানি উষা করতে হইব আর উষা করতে হইব এছাড়া কোনো উপায় নেই বাকিটা আল্লাহর ইচ্ছা আচ্ছা এমনি গোড় দাওয়ার তাতাপারানি তাতাপারা মানে ফানি গেছে এগাতা নিয়ে গেছে রান্তা মারা মানে ইটের উপরে কিতা করবা আল্লাহ হাফিজ বাবা আমরা খোসপা গ্রামটা মোটামুটি ঘুরছি তারা ঘুরার ফেরটা তারা লগে হতা মাইতে জানা গেল এটা কুশিয়ার নদীতে ফানিটা আছে এটা উঠার ফুলিয়ে উঠে মানে বৃষ্টি মাইতে পড়ে যায় অটোমেটিক তারা দেওয়াই হয় তারা হয়তো যে বেরিবারটা আছে এটা একটু উষা না হরণ তারা রক্ষা নাই একটু পানি হইলেও তারা প্লাবিত যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন একটু নজর দিবা ওটাত তারা হয়তো 2023-ও ওই সেম অবস্থা আসলো মানে তারা কুশিয়ার খান তো টাস করে পানি আই হয় আপনারা একটু নজর দিবা ওই বেরিবারটা একটু উষা করবা আমরা একটা ছোটো মোটো দাবি রইল উঠোটা আপনারা একটু কষ্ট ওইটা বেরিবারটা উষা করার চেষ্টা করবা আর লগে তা ওকা দিকে আর কিতা দেখান যায় আমার আর চাচারা পাইছি তাই বাজার থেকে সম্ভবত বাজার হইটা দাঁড়া নাকি চাচা না যাইতাম আর ওখানে আমরা আপনার বাড়ি কোন জায়গা গুতকাও আপনার কিতা অবস্থা আপনার গ্রামের কিতা অবস্থা বেশি তেমন বালা নাই পানি মানুষের বাইরে করে উঠছে এরপরে বিভ্রান্তরের মাঝে মানুষ আছে এই পানি কতদিন দিলে আজকে আপনার গ্রামে ই পানি আইছে 5-6 দিন ধরে এবার কমছিল আবার দ্বিতীয় দফা আবার পানি আইছে জি হয় বাড়ি কোন জায়গা মুস্তাফাপুর ওই সেম অবস্থা নেই জি সেম অবস্থা পানি করে পানি আপনারা জি টাকা জানি বাড়িতে আমরা আছি অন্যান্য মানুষ তো কলেজ আর মাদ্রাসা দিয়েছে অবস্থা খারাপ আপনারা কোনো টাকা জি আমরা টাকা খাওয়া দাওয়া করতে পারেন জি কি আচ্ছা ঠিক আছে ভালো থাকবা আর বলে দেওয়া হোক ওকে
দর্শক আপনি আরও একটা বাড়ি দেখেন আপনারা সেম অবস্থা ভিতরে প্রায় 8 পানি উপরে থাকবে কারণ আরও বেশি হইতে পারে তারা মেবি উঠানো সময় পানি উপরে আছে পানি এখানে কেউ থাকেন না তারা সব আশ্রয়কেন্দ্র আসেন আমরা ট্রাই করবো আশ্রয়কেন্দ্র গিয়া মানুষে একটু খবর লোয়ার কী অবস্থা তারা কেমন খায়রা কেমন জহরা ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো আমার লগে থাকা দর্শক আমরা এখন একটা আশ্রয়কেন্দ্র যাইছি এটা ইনাতগঞ্জ উচ্চ বিদ্যালয় আমরা ওখানে যাই মুখে দেখি তারা অবস্থা কিতা তারা কয়েকটি গাইছো না তারা অবস্থা জানবো জানার চেষ্টা করবো লগে থাকা দর্শক আমরা আশ্রয়কেন্দ্র যাই আমরা এক সাসারে পাইছি আমরা জানি তাই কয়েকটি আইসইন আর তার কিতা অবস্থা বর্তমানে আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনি ভালো সাসার বাড়িটা কোন জায়গা বাড়ি হচ্ছে উমরপুর বাড়ির অবস্থা কিতা বাড়িত গরু পানি রাস্তা তো কমর পানি ভাঙ্গা যাওয়া লাগে আর রাস্তার মানে পরিবেশ ভালো রয়েছে না পানি রাস্তায় ভাঙ্গি যায় আর গরু কত পানি আছে গরু আঁটু পানির উপরে আছে আঁটু পানি আপনার ফ্যামিলির সদস্য সংখ্যা কতজন আমরা আমার সাইড ফুরি একটা ছেলে ওতানো স্যার আমি এমনি স্কুলে খাওয়া দাওয়া কিলা করা ও তো কিনা টিন্না খাই আগে আমরা এমনি কোনো ত্রাণ টান এগুলো কিছু আইনি না এগুলা আরো গেছে বার পানি হয়েছিল কিছুদিন আগে হয়েছিল ওটার কিছু দিছে মানে আর না এখন বন্ধ আছে না আইতে পারে নাও আইতে পারে ইনশাল্লাহ মোটামুটি ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে আর যেটা মানে রাস্তাঘাট বাইঙ্গা খুব কষ্টর মাঝে আছে যাওয়া এর আগে সময় পানি আসলো আপনি ওনাইছিলেন নাকি পরে 2 দিন আসুন এগিয়ে আবার হন আল্লাহর হুকুম আল্লাহর লেখারা আল্লাহ ইচ্ছা আমরা একটা গ্রাম 2-3টা গ্রাম কষ্ট করে যদি ওখানে একটা সহযোগিতা ওরা প্রধানমন্ত্রী উঠিলে একটা বেরিবান দেওয়া হইতো তারও ভালো হইতো রাস্তাটা মনে একটা কথা বেরিবানটা যদি একটু উঁচা করে দেওয়া হয়ে যায় তারা এই ফানির লাগে আর মানে বার্তনীয় বাড়ি হওয়া লাগে না আচ্ছা ঠিক আছে বেড়াতে হবো আপনি সড়ক মাইরা পানি চলছে অত পানি সড়কের উপরে দেখে আইছি আমরা বেড়াতে হবো আপনি আসসালামু আলাইকুম আমরা আরও চাষা টেনেছি আর তাই আরও হুমো তাহরা তাই ফ্যামিলি রিয়া আমরা জানবো চাষা কয় থেকে আইসুন আর তাদের কী অবস্থা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালামু আলাইকুম চাষা ভালো আছেন রবো চাষা ভালো আছি বা আপনার গ্রামটা কোন জায়গা পড়ছে গ্রাম বাজার ওই উমরপুর উমরপুর কী অবস্থা আপনার বাড়ির অবস্থা কীটা অবস্থা তো পানি খাঞ্জি তখন তো কষ্ট আমরা আইছি স্কুল তখন তো সরকারে তো আমরা এখন আজকাল 4-5 দিন ধরে আইছি যে আমরা কোনো কিছু দেখাশোনা নাই খানে খাদ্য নাই এর আগে যে আসলাম পাইছি এর আগে যে আইছি পাইছি ইফানির আগে যে আইছি পাইছি আর ইফানি আইছি পরে আমরা দ্বিতীয় মানে এটা পাইছি না জি না ইনশাআল্লাহ তারা দিবা সম্ভবত তারা ইনশাআল্লাহ এখন কি অবস্থা আপনারা কতজন থাকা কেন এখন আপনি আছি আপনার 6 ফ্যামিলি এখন 6 ফ্যামিলি মিলে একটা রুম তারা একটু একটু দেখাইবা দেখো ছোটটা ফ্যামিলি 6টা ফ্যামিলি থাকা লাগে কিছু করার নাই আল্লাহর হুকুম ওই যখন যাইনি আপনার দেখুন দ্বিতীয় দফার পানিতে তারা আবারও আইছে আপনি পানি কমার পরে কদিন গেত আসলে করো এক রাত বিকালে গেছি আবার সকালে আইছি এক রাতে আইতে আবার পানি বাড়ি গেছে পানি বাড়ি গেছে এই ওরা বেরো তো ওরা খুব কষ্ট হয়ে তারা জীবনযাপন করাই কেন আপনারা যারা বিত্তবান আছেন প্লিজ দয়া করে তারা সাহায্যের হাত বাড়াই দিবা এখন খাওয়া দাওয়া কিলা খাওয়া দাওয়া বড় কষ্ট করে খাইতেছি ভাই রেন ফেন করি হাওলা টানি মানুষের সাহায্য দেয় কি অবস্থায় চলতেছি নিজের পকেটে যে একটা চা খাই মুই ক্ষমতা নাই হয় সহাতে মানে চেয়ারম্যান মেম্বার তারা দেখছুন না আপনারা পয়লা দিন দেখছুন এরপরে আর আইছে না আজকে আইছে না তারা সম্ভবত কোনটা প্রজেক্ট একটা রেডি করলা মেবি দিতে পারো ইনশাআল্লাহ বার দেরা তারা দৌড়াদৌড়ি যেহেতু আগে দিছেন এবারও দিবা ইনশাআল্লাহ আশা থাকুক ইনশাআল্লাহ আমি তো মোটামুটি খাইতে পারা তো জি নাকি তাহলে জি হয় চলতেছি বড় দুঃখে কষ্ট হয় একবার খাইলে আরেকবার খাইতাম পারি না এই অবস্থায় আচ্ছা আল্লাহ হরুক আল্লাহ দোয়া হরুক ইনশাআল্লাহ সম্বনে রাতাবা আল্লাহর ইচ্ছা আমরা সবাই আমরা লাই দোয়া করবা দেখতে তো পার আমরা কিতা অবস্থা আর এই সাইডে যারা বিত্তবান আছেন একটু তারা দেখবা কষ্ট করি বড় থাকবা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম তো আমরা আর একটা রুম আইছি ও রুমও সেম অবস্থা 9টা ফ্যামিলি তখন প্রত্যেকটা রুমও সম্ভবত 9 ফ্যামিলি করে দেওয়া হয়েছে জায়গা আমরা তার মধ্যে তারা কয়টি গাইছে আর তার অবস্থা কিটা আসসালামু আলাইকুম কি অবস্থা আপনার আমরা অবস্থা কিতা আমরা বাড়ির পানি হাঞ্জি উঠে গেছি কি বাচ্চা কাচ্চা লই আমরা এক রাত আসলাম পানিত তখন আমরা ওখানে উঠছি আপনার বাড়ি কোন জায়গা আমরা বাড়ি গুদকাও এটা দয়াল পাড়া
গরু কত পানি আসতো গরু আমরা গরু নিছে পানি নিছে এখনো পেট আমরা এখানে বাচ্চা কাচ্চা লেও বাত বাই আইছি এখানে কতদিন দিতে তাহরা এখানে আমরা গেছে 15 দিন 15-20 দিন গেছে এমনি কিতা খাওয়া দাওয়া কিরকম করাতে খাওয়া দাওয়া তো কষ্ট করে আমরা হারাম আগের জায়গা পাইছি এখন নাই নলে আমরা অসহায় অবস্থায় আছি এখন মনে করিলাম আগে একবার পাইছুন খাইছুন এখন আর পারা না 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 আমরা সারা নি আর পাইতা ওলা দিলে তো আমরা সারা না হইতাম না বাচ্চা কাচ্চা লে আমরা আপনার ফ্যামিলি মানুষ কতজন আমার ফ্যামিলি 7 জন 7 জন জি আমার পাঁচটা মেয়ে দুইটা ছেলে আমার 7 জন না আপনারা 7 জন জি প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু বড় বড় ফ্যামিলি কেন হয়েছে আচ্ছা আপনারা একবার আগে দিছিলা তারা কিন্তু সবসময় দাবি করেন আপনারা দিতা কষ্ট হইলে তারা আবার দিলাইবা তারা আপনারা দিলে তারা খাইতা বুঝতে পাররা কিন্তু অসহায় ফ্যামিলি বাচ্চা কাচ্চা লইয়া খানি লাগিতে বাড়াইতে রুজি যারা বিত্তবান আছেন একটু কষ্ট হইলে আপনারা আমার তো না মনে করলেও চলার কোনো ফন্ত নাই নাও জালও নাই বলে জাল বাইয়া খাইমু বা নাও থাকলে মাছ মাইরা খাইমু এও নাই গৃহস্থিও নাই আমরা মনে হলো আপনারা এমনি কিতা কইরা খাইন ওখান মনে হলো আমরা থুরা জাল ধরি কিছু পাইলে নাও পানি না খাম হাজ কইরা খাইন কিতা কাম করেন তাই তো মনে হলো মাঝে রুজো বুঝো যাই না কে রোজের কাম করেন এখন তো ফাইনালি কাম করেন যাইতে পারে না যাই হোক কিতা করবা আল্লাহ আল্লাহ করো আল্লাহ কমাইতা পালা থাকবা আর আপনারা যারা আসলা বিত্তবান তারা সাহায্য করছেন তারা খুব কৃতজ্ঞ আপনার লোকে তাই আপনারা কৃতজ্ঞ আবার আরও সাহায্য করার চেষ্টা করবা আপনারা দিলে তারা খাইতা বুঝতেও পারা বলা থাকবা আপনারা ওকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আমরা আরও একটা রুম আইছি এখানেও মোটামুটি 9টা ফ্যামিলি থাকা তারা আমরা তাই তারা কয় থেকে আইসুন আর তার কিতা অবস্থা কিতা বালা আসুনি বালাস বালা কিরাম কোন গ্রাম আপনারা আমরা হলো রাজনগর ভূমি থেকে আইসু রাজনগর থেকে আইছি কিতা অবস্থা আপনার বাড়ি করে কিতা আমরা বাড়ি করে পানি বাড়ি করে পানি ও পানি কতদিন ধরে আজকে আজকে বাক্কা দিন ধরি এবারে যে পানি কম ছিল ওই সময় কম ছিল না না এতো পানি কমার মাঝে আবার পানি আইছে আবার পানি আইছে আবার পানি আইছে জানি না ওখানে রইছে ও না বার গিয়া আইছি ওখানেই রইছে পানি গিয়া আমরা কি গরদালে পেদি আইছি গিয়া গদি আইছে পরে দিয়া আবার পানি গরদাল লেফালে লেফতে আবার পানি উঠে গেছে ও পানি উঠে গেছে ইয়া কিতা হবে এখন খাওয়া দাওয়া কিলা কিতা করা খাওয়া দাওয়া তো কিতা কষ্ট করতাছি খেলা খাইতে পানি আইছে কিলা খাম খাস করবা আর কিলা খাই পাই পানি আর মাত্র তো দিয়ে করা যাইব আপনারা ইনকাম সোর্সটা কিতা কিতা করেন আপনার হাজবেন্ডে খাস জি ও তো আমি বিয়া শাদি লাগলে খামো যায় আর আগুন মাইয়া বসে মাইয়া আইলে আমি খামো যাই কষ্টর ভাই আমি যে কষ্টর মাঝে পড়ছি কিতা করবা উপরালার ইচ্ছা কিছু করার নাই দোয়ারও কানা কিতা আর কিছু করার নাই আচ্ছা আচ্ছা ভালো থাকবা আচ্ছা ভালো থাকি ওকে ওকে তো শুধু একটা রুমের অবস্থা তারা ও রুম একটা ফ্যামিলি থাকরা কষ্ট মষ্ট হইয়া খাওয়া দাওয়া করা কিছু করার নাই সব উপরালা ইচ্ছা আল্লাহর হুকুম আপনারা আমরা দোয়া করবা তারাতে একটু মানে পানিটা কমে আমরা কষ্ট নিবারণ হয় আমরা দোয়া করবো একটু আমরা লাগে আমরা আরও জনরে পাইছি তাইও কিছু কইরা আমরা খুব বর্ষ হয় পানি বান্ধে আইছি আর জানি তাই কাছ থেকে আমরা কী অবস্থা আপনার আমরা অবস্থা হইল কি পারি করে ভান্নে ডুবাল আপনারা কোন গ্রামের আমরা ওই রাজনগরে আজকে কোন দিকে আছো আর কিলা কিতা করা ও তো পয়লা পানি থেকে আমরা কেন পয়লা পানি থেকে ওখানো গেছি না বতুরি ওখানো করে পানি মিলামছে না চারি হুর উত্তর লিয়ারে কষ্ট করে আরে খারাপ এর মধ্যে ছেলের বাপের একটা আঁটুর মাঝে বেশি করি দিয়ে কষ্ট করে আরে চলরা উপাস খাপাস করা মোর উত্তর লিয়া পাক্কা সমস্যার মাঝে আপনার কিছু খবর আছে নাকি মানে কিছু সাহায্য দিতাই নানি আপনারা গরু বারে পানি দিতাই নানি সাহায্য হইতে চাইতাই নানি করে দেবা লাগলে এখন পানি বেশি আর ও তো দূর কই তোমার কাছে চাই বুঝছেন আপনার কিছু মানে যারা বিত্তবান আছেন ওরকম যারা অসহায় আছেন একটু তারা সাহায্য করার চেষ্টা করবা আপনারা আর বলে বলে দোয়া করবা আপনারা আপনি দোয়া করবা ভালো থাকবা ভালো থাক পাগলা থাক না ওকে ওকে ভালো থাকবা আপনি ভালো দর্শক আমরা চেষ্টা করছি বর্তমান যে বন্যার পরিস্থিতি আছে আমরা সামনে তুলে ধরার লাগে আজকে আমরা আসলাম কসবা আর উমরপুর নবীগঞ্জ থানার 2টা গ্রামে আসলাম তার অবস্থা দেখাইলাম আর কিতা হইতাম আপনারা একটু তাড়াতাড়ি দোয়া করবা আর কিছু হওয়ার নাই বলে দোয়া করবা তাহলে এটা থেকে আপনারা রক্ষা করেন এই মুহূর্তে এই গ্রাম থেকে বিদায় নিলাম আল্লাহ হাফিজ